ওয়াশিং মেশিন, আর এটার মডেল হচ্ছে WWMTWP110D। আর এটার হচ্ছে আপনার ওয়াশের সাইড থেকে দেখাচ্ছি। তো ওয়াশের সাইডে দেখতেই পাচ্ছেন বেশ বড় সড়ো স্পেস দেওয়া আছে। আর এই মেশিনটির হচ্ছে বর্তমান মূল্য দেওয়া রয়েছে 16,990 টাকা। আর এরপরে হচ্ছে যে ওয়াশিং মেশিনটি দেখাবো, এটার মডেল হচ্ছে WWMTWG110। এটা হচ্ছে 11 কেজির একটি ওয়াশিং মেশিন। আর এটার ভিতরেও আপনার মোটামুটি ভালো স্পেস পেয়ে যাবেন। আর সেই সাথে হচ্ছে এটার ভিতরে ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে। আর এটার হচ্ছে আপনার কন্ট্রোলিং সিস্টেমগুলো হচ্ছে আপনার ভিতরে, অপারেটিং সিস্টেমগুলো আপনি ম্যানুয়াল অপারেট করতে পারবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের। তো এটাও হচ্ছে আপনার 15 মিনিটের মতো আপনি টাইম সেট করে এটা ওয়াশ করতে পারবেন। না সেই সাথে হচ্ছে নর্মাল সফটের জন্য আলাদা রেগুলেটর দেওয়া আছে। এটার বর্তমান মূল্য হচ্ছে 19,750 টাকা। মেশিনটি দেখাবো, এটা হচ্ছে সবচাইতে ছোট। আর এটার মডেল হচ্ছে WWSWG80। এটা হচ্ছে 8 কেজির একটি ওয়াশিং মেশিন। আর এটার বর্তমান মূল্য হচ্ছে 11,850 টাকা।